আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সামনে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটা খুলে রেখেছি। তো এই রোগটি আমাকে ধরতে অনেক সময় লাগছে। সাধারণত একটা মোবাইল যখন চার্জ কম থাকে বা শর্ট হয় সেই ক্ষেত্রে আমরা মাদারবোর্ডের যে কোনো অংশে শর্ট থাকলে বা সিপিইউ বা প্রসেসর যে আইসিগুলো আছে, পাওয়ার আইসি, চার্জিং ম্যানেজমেন্ট আইসি, এ ধরনের আইসিগুলো থেকে মূলত সমস্যা হয়। আমরা সাধারণত এগুলোই কাজ করি, সলভ করি। তো এই ফোনটার সমস্যা হলো ফোনটা ভালো চলে, নতুন ব্যাটারি কিনেছে দেখুন, বা আমি কিনে দিয়েছি ব্যাটারিটা দেখুন। এই যে তো উনিও নতুন ব্যাটারি কিনেছে, এটা আমিও কিনেছি টেস্ট করার জন্য যে আসলে চার্জ কেন থাকে না, ব্যাটারিতে সমস্যা কিনা বা মাদারবোর্ডে সমস্যা কিনা। তো এটা হচ্ছে সিম্ফনি V95। তো এই ফোনটা হচ্ছে চার্জ থাকে না। তো এখন এখানে দেখুন, আমি আপনাদেরকে বিষয়টা সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করি যেন আপনারা বুঝতে পারেন। কারণ হচ্ছে এই ধরনের কাজ আমাদের কাছে প্রতিনিয়তই আসে, আর অনেকে আমরা এই ধরনের ফোনগুলো ব্যবহার করে থাকি, বিরক্ত ফিল করি যে চার্জ কম থাকে, দূর এই ফোনই ব্যবহার করব না। দেখুন এখানে আমি পাওয়ার সাপ্লাই কানেকশনটা দিয়ে নিলাম। এবার আমি আপনাদেরকে এখানে এই যে পাওয়ার লাইন যেটা আছে এটাকে প্রেস করি, করার পরে দেখুন এখানে পাওয়ার বাটনটা যখন আমরা প্রেস করি তখন কিন্তু এই রিডিংটা দেখুন সরাসরি 10 থেকে ওঠে। এই যে দেখুন, লক্ষ্য করুন, সরাসরি 10 থেকে কিন্তু এই রিডিংটা উঠতেছে। পাওয়ার বাটন ছেড়ে দিলে 0। এরপর আমরা যখন আবার এই যেখানে পাওয়ার প্রেস করি, এই যে এখানে রিডিংটা, এই পাশে এই রিডিংটা হচ্ছে আপনার 10 থেকে ওঠে। কিন্তু মানে এই শটটা আমি ধরলাম কিভাবে দেখুন, একেবারেই কঠিন, আমার কাছে অনেক সময় লাগছে শটটা ধরতে। দেখুন আমি ডিসপ্লেটা এখানে খুলে দিলাম, সব পার্টস চেক করার পরে দেখি শর্ট নাই মাদারবোর্ড। তো এই যে এখানে যে অতিরিক্ত যে রিডিংটা দিচ্ছে, এই রিডিংটা যদি দেয় তাহলে আপনার ফোন কখনোই চার্জ থাকবে না, ঠিক আছে, সর্বোচ্চ 2 ঘন্টা। তো এই ফোনটা আমাদের কাছে দেওয়া হয়েছে হচ্ছে আমাদের সিরাজগঞ্জের উল্লাপাড়া থানা থেকে। তো ভাই আমাদের ভিডিওগুলো দেখে আমাদের কাছে কাজগুলো মানে দিয়েছে, ঠিক করার জন্য এই ফোনটি দিয়েছেন। তো দেখুন এখন আমি এই যে ডিসপ্লেটা খুলে দিলাম, এই ডিসপ্লে থেকে মূলত রোগটা আসছে। তো দেখুন আমি যে ডিসপ্লেটা খুলে দিয়ে যখন আমি পাওয়ার বাটন প্রেস করি, দেখুন রিডিংটা কিন্তু আমাদের 1 থেকে 9। তারপরে আমাদের চালু হওয়ার যে একটা প্রসেস, এটা মোবাইলটা চালু, এই যে পাওয়ার সাপ্লাই এই মাঝখানের ক্লিক ইয়াটা সহ, পিনটা সহ লাগালে আমাদের ফোনটা চালু হবে। দেখুন এই যে দেখুন আমাদের চালু হচ্ছে ফোনটা। এই যে এখন যে রিডিংটা, এটা কিন্তু একটা সুস্থ ফোনের রিডিং, ভালো ফোনের রিডিং, যে ফোনটা চার্জ থাকবে, শর্ট হবে না, এই ধরনের ফোনের একটি রিডিং। কিন্তু আমরা যখনই এখানে ডিসপ্লে সহ কানেকশন দিচ্ছি, একটু আবার আপনাদেরকে দেখাই, ডিসপ্লে সহ কানেকশন দিলেই আমাদের এই ফোনটা অতিরিক্ত রিডিং করতেছে, শর্টের দিকে চলে যাচ্ছে। দেখুন আবারও দেখাই যেন আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারেন এবং শিখতে পারেন, জানতে পারেন যে আসলে মোবাইল চার্জ থাকে না, কোনো টেকনিশিয়ান বা মেকানিক ভাই তো রোগটা ধরতে পারতেছে না, তাহলে আমার ফোনটা কি হলো, ফেলে দিয়ে কি একটা নতুন কিনবো? আসলে না ভাইরা, নতুন অনেক সময় কিনতে হয়, আবার অনেক সময় কিনতে হয় না। কারণ যদি আপনি একজন ভালো টেকনিশিয়ান দেখাতে পারেন, আমরা যেভাবে কাজ করি এভাবে যদি কোনো ভাই কাজ করে, দেখুন এই যে রিডিং কিন্তু 10 থেকে আসলো, এই যে দেখেন প্রথমে 3 আসে, তারপরে হচ্ছে ডিরেক্টলি 15-14। তার মানে এই যে এইটা কিন্তু শর্ট রিডিং, ঠিক আছে। এই অবস্থায় লেখাও আসতেছে, মোবাইল চলে, কল যায় আসে সব হয়, বাট চার্জ থাকে না। 2 ঘন্টার উপরে মোবাইলটা চার্জ থাকে না। দেখুন রিডিংটা কিন্তু 1 থেকে আসার কথা, ডাইরেক্টলি আপনার হচ্ছে এই যে দেখুন এই রিডিংটা আসে। এই রিডিং আসলে কখনোই কোনো মোবাইল চার্জ থাকবে না, অথচ ডিসপ্লেটা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে রিডিংটা অন্যরকম। দেখুন এখন আমি পাওয়ার প্রেস করি, দেখুন রিডিংটা দেখুন, দেখুন রিডিংয়ের কিন্তু পরিবর্তন হয়েছে। তো এখন এই ডিসপ্লেটা আমরা চাইলে এটা চেঞ্জ করতে পারি, নতুন লাগাতে পারি, টাচটা ভালো আছে, টাচের লাইন তো মাদারবোর্ডের সাথে, এখানে টাচের লাইনটা দিলে আমাদের কোনো সমস্যা হয় না, বাট ডিসপ্লে লাইনটা দিলে সমস্যা হতো। আমি এই ডিসপ্লেটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, একটা একটা করে এখানে পার্টস চেক করব। এখানে দেখুন বেশ কিছু রেজিস্টার ক্যাপাসিটার ব্যবহার করেছে। তো আমি এখানে আপনাদেরকে একটা একটা করে চেক করে দেখাই। ওই যে ওখানে আমাদের মিটারটা বাজ মোডে দেওয়া আছে, বিপ মোডে, মানে সাউন্ড হবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখালেই বুঝতে পারবে যে এখানে আমি আসলে চেক করে দিই। প্রথমে আমাদের মিটারটা দেখব, যে এই যে মিটারটা আমি ধরতেছি, দেখুন এই যে মিটারটা কিন্তু সাউন্ড মোডে দেওয়া আছে। এখন আমরা এখান থেকে একটা একটা করে পার্টস চেক করি। এই যে দেখুন এটা ঠিক আছে, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে,
এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে। এই যে দেখেন, এই যে এই বাদামি কালারের যে মালটা, এই মালটাই শর্ট হয়ে গেছে। দেখেন এই যে বাকিগুলা দেখি, এই যে দেখেন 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 সব ঠিক আছে, এগুলা সব ঠিক আছে, এই যে সব ঠিক আছে, শেষের অংশ পর্যন্ত সবগুলা ঠিক আছে, কিন্তু এই যে এখানে তিনটার একটা মাঝখানে যেটা, এইটাই শর্ট হয়ে গেছে। দেখেন এটা ধরলেই সাউন্ড দিয়ে দিচ্ছে, মিটার শর্ট হয়ে যেতেছে। দেখুন এই যে, তো এখন আমরা এটা তুলে ফেলে দিই। এখানে যেটা রাখতে হবে বা না রাখলে ক্ষতি হবে বিষয়টা এমন না, এটা রাখলেও সমস্যা নেই। এক্সট্রা অনেক দিয়ে দিচ্ছে, আমরা এটাকে এখান থেকে এই যে এটা আয়রনের মাধ্যমে এটা তুলে ফেলে দিই। চাইলে আমরা অন্য একটা ডিসপ্লে থেকে লাগিয়ে দিতে পারি, লাগালেও চলবে। এটা লাগাতে হবে, বিশেষ বিষয় এরকম না, না লাগালেও কোনো সমস্যা নেই। এইবার আমরা এই ডিসপ্লেটা এখানে লাগাচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই যে এটা সহ এখন আমরা এখানে যখন দেব, এটা ডিসপ্লে লাগাবো, লেখাও আসবে, সবই হবে। আমাদের আর রিডিংয়ের যে সমস্যাটা সেটা আর থাকবে না। দেখুন আমি ডিসপ্লেটা আপনাদেরকে অন করেও দেখাবো, তাহলে বুঝতে পারবেন। দেখুন একা একা কাজ করা একটু মুশকিল, পাওয়ার সাপ্লাই শর্ট হয়ে গেছে, আমরা এটাকে ঠিক করে দিই। এইবার দেখেন এই যে আমাদের রিডিংটা দেখুন, ঠিক ডিসপ্লে ছাড়া যে রিডিং সেটা কিন্তু এখন আসছে। দেখুন আমাদের আর কোনো সমস্যা নাই, এবং এখানে দেখুন এই যে লেখাও আছে এবং এই টাচটাও কাজ করবে। ঠিক আছে, ফুল চালু হবে না, কারণ এখানে এই ধরনের পাওয়ার সাপ্লাই দিয়ে এই ধরনের অ্যান্ড্রয়েড ফোনগুলো চালু হয় না। তবে আপনারা যে রোগটা বুঝতে পারলেন চার্জ কেন থাকতো না, দেখুন এই যে এখন কিন্তু 1 থেকে রিডিংটা আসতেছে, এবং 13, 14, 15, 16, 20, তারপরে এই যে চালু হয়। দেখুন এই যে রিডিংটা, এই একটা ছোট্ট পার্টসের কারণে এই মোবাইলটা চার্জ থাকতো না। তো এই ছিল বিষয়, আপনারা আশা করি বুঝতে পারছেন। দেখুন এখন ডিসপ্লে সহই কিন্তু রিডিংটা আসতেছে, ডিসপ্লে ছাড়া আগে যে রিডিং আসতো, ডিসপ্লে যে শর্ট ছিল সেটা কিন্তু এই পার্টসের কারণে শর্টটা হয়েছিল। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিওটা বুঝতে পারলে অবশ্যই শেয়ার করে দেবেন। ভালো থাকেন সবাই, নতুন ভিডিওর আশায় থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।